আমার ফুল বাগানের নতুন সদস্যের সাথে চলো তোমাদের আলাপ করাই। এর নাম কিন্তু বিদেশিনী। কেন বিদেশিনী এর নাম তা কিন্তু জানতে গেলে অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখো। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি দ্য ব্লুমস প্ল্যান্ট থেকে মৃন্ময়ী, তোমাদের সাথে নতুন একজনের আলাপ করাতে। এই বিদেশিনীকে আমি কোথা থেকে এনেছি শোনো, তবে তোমাদের ছোট্ট করে গল্প করে শোনাই। তোমাদের মতো আমিও বর্ষার মনোরম দৃশ্য দেখতে চলে গেছিলাম পাহাড়ের রানী দার্জিলিংয়ে। সেখানে গিয়েই কিন্তু আমার এই বিদেশিনীর সাথে আলাপ হয়। তো এনার রং তোমরা দেখতেই পাচ্ছ, অপূর্ব আর বেগুনি কালারের ছোট্ট ফুল, যা গাছ ভরে ভীষণ ভালোভাবে ফোটে। আমি কিভাবে একে যত্নে এনেছি তা একমাত্র আমিই জানি। বাড়িতে আনার সাথে সাথেই মা দেখে ভীষণ খুশি, কারণ ইনি যে বিদেশিনী তাই অনেক দূর থেকেই নিয়ে এসছেন আমার সাথে। আসতেই মাত্র তার সাথে অল্প কাদা এবং বালি দুটোর পরিমাণ সমানভাবে মিশিয়েই কিন্তু গাছটিকে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে তোমরা ঝর্ণা দেখতে পাচ্ছ, এটা কোথায় বলো তো? এটা কিন্তু দার্জিলিংয়ের রক গার্ডেনের। এখানে গিয়েই কিন্তু ঠিক পাথরের কোল থেকেই আমি এই বেগুনি রঙের ছোট্ট ফুলের গাছটা উদ্ধার করেছিলাম। অপূর্ব হয়ে ফুটেছিল। আর আমার আর মায়ের কিন্তু ফুল ভীষণ ভালো লাগে, তাই যেখানেই ফুল দেখতে পাই সেখানেই দাঁড়িয়ে যাই। তাই আমার তো ভীষণ ইচ্ছা ছিল যে এনাকে এনে আমার বাড়িতে যত্নে আদরে করে তোলা। ভেবেছিলাম হয়তো পাহাড়ের গাছ এখানে হবেই না, কিন্তু মার হাতে না জাদু আছে। মার হাতে কিন্তু সব গাছই প্রায় বেঁচে যায়। আর এই গাছও তাই সুন্দর হয়ে এত ভালোভাবে 15 দিনের মাথায় ফুল দিল যে দেখে আমি জাস্ট অবাক। মা যে কীভাবে একে যত্নে রাখলো আমি বুঝতেই পারলাম না। তাই তোমরা যারা ভাবছো পাহাড় থেকে এইরকম ফুল গাছ আনবে, তারা কিন্তু দেরি করো না। ও হ্যাঁ, বলে রাখি, এই বর্ষার কিন্তু পাহাড় অপূর্ব লেগেছে আমার, কারণ চারিদিকটা এত সবুজে সবুজ ছিল যে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। যেমন সবুজ পাহাড়, তার তেমন সবুজ বর্ণ অপূর্ব রূপ। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।